तुल बोले बोले तो कैसा हुआ? हाँ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আমি আজ বানিয়ে দেখাবো কুলচা, মশলা কুলচা, প্লেন কুলচা আর দেখাবো পনিরের ভুজি। তো প্রতিদিন রাত্রেবেলা টিফিনে, রাত্রেবেলা ডিনারে খাবারের জন্য খুব টেনশন হয় কী বানাবো। তো আজ বানিয়ে দেখাচ্ছি ঝটপট করে। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে, খেতেও খুব ভালো লাগবে। তো কুলচা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। তো এখানে আমি নিয়েছি 1 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ আটা নিয়েছি। আপনাদের চয়েস, পুরোটা ময়দাতেও বানাতে পারেন। তো আমি 1 কাপ ময়দা, 1 কাপ আটা, সাথে দিয়েছি নুন, সামান্য একটু চিনি আর দিয়েছি 1 চামচ ঘি। ঘিটাকে ভালোভাবে আটা ময়দার সাথে খুব সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। তারপর দই দিয়ে ম্যারিনেট করতে হবে, দই দিয়ে মাখিয়ে নিতে হবে পুরোটাই, জল কিন্তু ইউজ করব না। এখানে আমি দিয়েছি ছানার জল, বাড়িতে বানিয়েছিলাম পনিরের সেই জলটা ইউজ করে নিই। বাড়িতে বানানোর এটাই একটা প্লাস পয়েন্ট যে এই সব জিনিসগুলো ইউজ হয় আর খুব ভালো লাগে খেতে, যেগুলো খুবই উপকারী। তো আমি খুব সুন্দরভাবে ডোটা বানিয়ে নিয়েছি। এবার লাস্ট একটু সামান্য ঘি দিয়ে আবার মাখিয়ে নিয়ে একটা প্লেট চাপা দিয়ে রেখে দিয়েছি। এখানে বিনা ইস্টে কোনো ইস্ট দিইনি, আর দিইনি আমি কোনো খাবার সোডা, বেকিং সোডা বা বেকিং পাউডার। একদম ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে যদি কোনো গেস্ট আসে, আপনারা কিন্তু অবশ্যই এটা একবার ট্রাই করতে পারেন। তো এখানে বানিয়েছিলাম বাড়িতেই পনিরটাকে আমি গ্রেড করে নিচ্ছি। ওখানে ম্যারিনেট করে আটা ময়দা চাপা দিয়ে রেখে দেবো আমি 1 আওয়ার। 1 আওয়ারের পর আটাটা কিন্তু খুব ভালোভাবে ফুলে যাবে, খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে যাবে, চিনিটা আছে যেহেতু। এখানে পনিরগুলো আমি গ্রেড করে নিয়েছি। মশলা করছি নিরামিষ। এখানে আদা দিয়েছি 2টো কাঁচা লঙ্কা, 1টা টমেটো, এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব সামান্য একটু হিং, আর দেব তাতে পেস্ট করে রাখা টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তাতে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আপনারা কিন্তু এখানে কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর ঝালের জন্য রেড চিলি পাউডার ইউজ করতে পারেন। তারপর ভালোভাবে কষিয়ে নেব মশলাটা যতক্ষণ কষানো হচ্ছে, এখানে আমি দিয়ে দেব ক্যাপসিকাম। এখানে আপনারা আরও সবজি ইউজ করতে পারেন, ছোট ছোট করে টুকরো করে রাখা বিনস দিতে পারেন, মটর দিতে পারেন। এখানে কিন্তু ওটাও খুব ভালো দেখতে লাগে। তো দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, আর দেব স্বাদের জন্য এখানে নুন। ক্যাপসিকামটা যাতে বয়েল হয়ে যায়, তো সেই জন্য যাতে একটু সামান্য নরম হয়ে যায়। ক্যাপসিকাম একটু কাঁচা কিন্তু খেতে দারুণ লাগে। এবার আমি চাপা দিয়ে সামান্য একটুক্ষণ রেখে দিয়েছি। ক্যাপসিকাম যেহেতু নরম হয়ে গেছে সামান্য একটু, এখানে গ্রেট করে রাখা পনির দিয়ে দেব। পনিরটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যেহেতু যেই মিক্সিটাতে আমি পেস্ট বানিয়েছিলাম তার গোলানো একটু জল দিয়ে আবার আমি সামান্য চাপা দিয়ে রেখে দেব। পনিরের সাথে ক্যাপসিকামটা যাতে খুব সুন্দরভাবে মিশে যায়। তো দিয়ে দিয়েছি। এবারে আমার লাস্ট মশলা দিয়েছি চারমগজ। আপনারা এখানে দিতে পারেন 2টো কাজু বাদাম। তো তারপর দিয়ে দেবেন যে পনির গ্রেড করে রেখেছিলাম সেটা, আর দেব মালাই, দুধের ওপরের সর। ওটা দিলে কিন্তু একটা ক্রিমি ভাব চলে আসে। এখানে আপনারা কিন্তু ক্রিম দিতে পারেন, ফ্রেশ ক্রিম। আমরা কিন্তু দুধের মালাই ইউজ করি। তো সেটা দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। এই মতো অবস্থায় ওই পেস্টটা আমি দিয়ে দেব। দেখবেন একটা আলাদা গাঢ় গাঢ় ভাব চলে আসে, খুব সুন্দর লাগে। অনেকেই দই দেন, দই দিলে কিন্তু অতটা ভালো খেলে না। এখানে ফ্রেশ ক্রিম ইউজ করতে পারেন বা দুধের সর অর্থাৎ এই ক্রিমটা ইউজ করতে পারেন। তারপর দিয়ে দেবো জাস্ট অসাধারণ হয়েছে। দিয়ে দেবো গ্রেভির জন্য সামান্য একটু জল। তারপর চাপা দিয়ে আমি রেখে দেবো। আর লাস্টে আমি ধনেপাতা কুচি আর সামান্য একটু চিনি দেব। ভালো লাগে মিষ্টি ঝাল, তাতে খুব সুন্দর আসে। দেখুন একদম দারুণ বনেছে, খুব সুন্দর বনেছে। বাড়িতে যদি গেস্ট আছে অবশ্যই এটা কিন্তু একবার ট্রাই করতে পারেন। তো অবশ্যই ট্রাই করবেন। লাস্টে দিয়ে দেবো সামান্য একটু চিনি আর গরম মশলার গুঁড়ো। তারপর চাপা দিয়ে রেখে দেব, আর দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা। আর লাস্ট আমি এটা গার্নিশ করব। 1 চামচ আমি দিয়ে দেব বাটার।
তারপর চাপা দিয়ে রেখে দেব। বাটারটা কিন্তু এর সাথে এত সুন্দরভাবে মিক্সড হয়ে যায় যে খেতে অসাধারণ লাগে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবেন। আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, কেমন হলো অবশ্যই বলবেন। দেখি হাজব্যান্ডকে খাইয়ে কেমন হয়েছে। এটা তো পনির হয়েছে, এবারে আমি কুলচা বানিয়ে দেখাচ্ছি। তো কুলচাটা বানানোর জন্য আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম ওটা দেখুন কত সফট হয়ে গেছে। তো এখানে ওটা বনে গেছে, চাপা দিয়ে রেখেছি। এবার আমি রেডি করে নেব কুলচার জন্য। তো এই আটাটাতে আমার 5 থেকে 6টা কুলচা বনবে। তো আমি সবগুলো ভালো লেচি বানিয়ে নিয়েছি, হাতে করে আমি পাকিয়ে নিয়েছি। তারপর আমি এখানে তেল দিয়ে কিন্তু বেলে নেব। আপনারা এখানে আটা ময়দা দিয়ে বেলে নিতে পারেন। তারপর ওপর থেকে ধনেপাতা কুচি, সামান্য একটু তিল দিয়ে ওপরে আবার একবার আমি বেলে নেব। এবার এখানে আমি দেব জল, তাওয়াতে জল দিয়ে আমি কুলচাটা দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে তেল ব্রাশ করে নিয়েছি, চাপা দিয়ে রেখে দেব। গ্যাস স্লিম করে ফুলে যাবে খুব সুন্দরভাবে, এত সফট হয় জাস্ট মানে কি বলবো, গেস্ট খেয়ে বলবে যে কি বানিয়েছেন, এটা বাড়ির কেউ ভাবতেই পারবে না। তো এইরকমভাবে ভালোভাবে সেঁকে নেবেন উল্টে পাল্টে। আমি অনেকগুলো বানিয়ে দেখাচ্ছি, এরকমভাবে 1টা 2টো করে সব বানিয়ে নেবেন। এবার আমি খাইয়ে দেখাই কেমন হয়েছে, হাজব্যান্ডকে বলতে হবে কিন্তু, দাঁড়ান আমি দেখাচ্ছি। তো কেমন হয়েছে? রিয়েলি ফার্স্ট ক্লাস, একদম সুপার। আই রিয়েলি অ্যাপ্রিসিয়েট। খুব সুন্দর হয়েছে, তো খুব ভালো টেস্ট হয়েছে। পুরো ভিডিওটা একদম দেখে খুব অবশ্যই soft, বলবেন একদম কেমন হয়েছে। দারুণ হয়েছে না? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। বাহ।